সেই পাপ স্পর্শের কথা বলবার জন্যই এই লেখা ফেঁদেছি। বর্ষা টর্ষা সব বাজে কথা, একমাত্র সত্য তুমি আমার বুকে মাথা রাখতে চেয়েছো। আজও কেউ তা চাইতে পারে, তা ভাবার সাহসই আমার ছিল না। আমার সব আঙুলগুলো ডুবে রইল তোমার চুলের ভিতর, তোমার ঠোঁট খুঁজে বেড়াচ্ছে আমার পঞ্জরাস্থি। বৃষ্টি কিন্তু সেদিনও নেমেছে, কিন্তু সেটা বর্ষাকাল নয়। ময়দানের একটা মস্ত গাছ জল ঝরাচ্ছে আমাদের মাথায়, সমস্ত পোশাক ভেজা, শহর নিষ্প্রদীপ। যেভাবে জলে ডোবা মানুষের শ্বাস প্রশ্বাস ফিরিয়ে আনতে হয়, সেইভাবে তোমার মুখ প্রাণ ঢুকিয়ে দিচ্ছে আমার মুখের ভিতর দিয়ে। তোমার মনে নেই তোমার স্বামীর কথা, আমি ভুলে গেছি আমার গার্হস্থ্য। এক চিরকালের পুরুষ নষ্ট করছে তার চিরকালের নারীকে। শোষণে শোষণে তোমার হৃদয় উঠে আসছে আমার জিহ্বায়। কোনো একদিন কোনো এক কাব্যে আমি তাকে উচ্চারণ করব বলে। আমাদের এই মিথুন মূর্তির উপর অন্তরিক্ষ থেকে আলো ফেলছেন কোনো অপার্থিব তাপস সেন। মঞ্চ ঘুরছে, এক বৃক্ষতল থেকে আমরা দ্রুত সরে যাচ্ছি আরেক বৃক্ষতলে, এক পুরাণ থেকে আরেক পুরাণে। আমরা লুকিয়ে পড়ছি লোককথায়, আমাদের এই অবৈধ সম্পর্ক ঘর বাঁধছে সব কিংবদন্তির ভিতর। আর সেখানে আমার চাষির সাজ, তুমি জেলে বউ, তোমার ঘরের পাশে উপুড় করা নৌকো, সামনে নদী, আমার খোড়ো চালের পাশে হেলানো গোল চাকা, আম কাঁঠালের ডাল, পেছনে দিগন্তের আভাস। তোমার পুরুষ বেরিয়ে গেলে, কাজে বেরিয়ে গেলে বেড়ার এপারে ওপারে আমাদের তাকানো, আমাদের আঙুলে আঙুল ছোঁয়া। আমরা পালাবো একদিন, ওই দিগন্ত ছাড়িয়ে পালাবো। কোন খালিদ চৌধুরী চিরকাল ধরে আমাদের জন্য তৈরি করে রেখেছেন এই ঘর মাঠ আর দিক চক্রবাল? তখন কি সমাজ শুরু হয়েছে? নারী আর জমিকে অধিকার করা শুরু হয়েছে কি তখন? সব দখল ও নিপীড়নের তলা দিয়ে গুঁড়ি মেরে এইরকম সব বর্ষার রাত্রে কতবার আমি পৌঁছেছি তোমার শয্যায়? নিজের হৃৎপিণ্ডের শব্দে ভয় পেয়েছি, অন্যেরা জেগে উঠবে না তো? তুমি ঘুমিয়ে আছো কিনা জানতে খুব ভয়ে ভয়ে একটা হাত ছোঁয়ানো মাত্র তৎক্ষণাৎ নিজের ওপর টেনে নিয়েছো আমাকে, আর নিঃশেষ করেছো, আর জাগিয়ে তুলেছো, আর নিঃশেষ করেছো, আর বুঝিনি আমার জন্যই কাল ধরে বলছিলে তুমি। একটা যুগ থেকে আরেকটা যুগে ঢাল বেয়ে গড়াতে গড়াতে আমরা কত পরিচয় বদল করেছি, কত নাম, কত জাতিসত্তা, কত রকম রূপসজ্জা আমাদের, কত ডায়ালেক্ট, কত কলহ আর ষড়যন্ত্র। আর যুদ্ধক্ষেত্রের মধ্যে গড়াতে গড়াতে ছিটকে পড়লাম আর আঁকড়ে ধরলাম পরস্পরকে। আমাদের ওপর দিয়ে দৌড়ে গেল অশ্বারোহীরা, আর পদাতিক আর মরণোন্মুখ কত আর্তনাদ দৌড়ে গেল। সবের স্তূপের নিচে চাপা পড়লাম আমরা, হাতড়ে হাতড়ে ঠিক খুঁজে বার করলাম নিজেদের, কেউ আমাদের আটকাতে পারল না। আমরা মিলনান্তক, কত রাষ্ট্রপতন আর দুর্ভিক্ষ, কত মহামারী আর বিশ্বাসঘাতকতা, কত বজ্রা আর বাগান বাড়ি, কত বিনোদিনী আর গুরমুখ পেরোতে পেরোতে, কত কত গানে আমাদের ধরে নিলেন দিক দিগন্তের সব সূত্রধার। অমরত্বের প্রত্যাশা নেই কোনো দাবি দাওয়া, এই নশ্বর জীবনের মানে শুধু তোমাকে চাওয়া। অমরত্বের প্রত্যাশা নেই কোনো দাবি দাওয়া, এই নশ্বর জীবনের মানে শুধু তোমাকে চাওয়া। মুহূর্ত যায় জন্মের মতো অন্ধ জাতিশ, কত জন্মের ভুলে যাওয়া স্মৃতি বিস্মৃত, ছিঁড়াতাল পাতা পথের পাতায় নিঃশ্বাস ফেলে হাওয়া। এই নশ্বর জীবনের মানে শুধু তোমাকে ছাড়া। কালকে উঠে
ফনায় নাচছে লখিন্দরের স্মৃতি, কালকে উঠে ফনায় নাচছে লখিন্দরের স্মৃতি, বেহুলা কখনো বিধবা হয় না এটা বাংলার রীতি, ভেসে যায় ভেলায় বেলা বেলা একই সব দেহনি আবার মোর গো প্রেমের দিব্যি দি। জন্মেছি আমি আগেও অনেক, মরেছি তোমার কোলে, মুক্তি পাইনি শুধু তোমাকে আবার দেখব বলে। জন্মেছি আমি আগেও অনেক, মরেছি তোমার কোলে, মুক্তি পাইনি শুধু তোমাকে আবার দেখব বলে। বারবার ফিরে এসেছি আমরা এই পৃথিবীর টানে, কখনো গাঙুর কখনো কোপাই কপোতাক্ষর গানে, গাঙুর হয়েছে কখনো কাবেরী কখনো বা মিসিসিপি, কখনো রাইন কখনো কঙ্গো নদীদের স্বরলিপি, স্বরলিপি আমি আগেও লিখিনি এখনো লিখি না তাই, মুখে মুখে ফেরা মানুষের গানে শুধু তোমাকে চাই। তোমাকে চেয়েছিলাম যখন অনেক জন্ম আগে, তথাগত তার নিঃসঙ্গতা দিলেন অস্তর আগে, তারই করুণায় ভিখারিণী তুমি হয়েছিলে একা একা, আমিও কাঙাল হলাম আর এক কাঙালের পেতে দেখা, নত জানু হয়েছিলাম তখনো এখনো যেমন আছি, মধুকরি হও নয়ন মোহিনী স্বপ্নের কাছাকাছি, ঠোঁটে ঠোঁট রেখে ব্যারিকেড করো প্রেমের পদ্মটাই, বিদ্রোহ আর চোর দেবী শুধু তোমাকে চাই। আমার স্বপ্নে বিভোর হই জন্মেছ বহুবার, আমি ছিলাম তোমার কামনা বিদ্রোহ চিৎকার, দুঃখ পেয়েছ যতবার যেন আমায় পেয়েছ তুমি, আমি তোমার পুরুষ আমি তোমার জন্মভূমি, যতবার তুমি জননী হয়েছ ততবার আমি পিতা, যতবার তুমি জননী হয়েছ ততবার আমি পিতা, কত সন্তান জ্বালালো প্রেয়সী তোমার আমার চিতা, বারবার আসি আমরা দুজন, বারবার আসি আমরা দুজন, বারবার ফিরে যাই, আবার আসবো আবার বলবো শুধু তোমাকে চাই।